আসসালামু আলাইকুম দর্শক। কিছুদিন ধরে আমি আমার নোকিয়া 106 মোবাইলটিতে রিংটোন কল আসলেও রিংটোন বাজতেছে না। তো এই সমস্যার সমাধানের জন্য আমি অনেক রিসার্চ করার পর দেন একটু কিভাবে এই সেটিংসটা আমরা পরিবর্তন করব সেই সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত আমরা অন্য একটা মোবাইল থেকে আমাদের এই মোবাইল নাম্বারটা ডায়াল করলাম। ডায়াল করার পর আমরা নিজেরাই দেখতে পারবেন যে এখানে কল আসতেছে, অথচ রিংটোন বাজতেছে না। এমনিতে কিন্তু রিংটোন ভলিউম হাই দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন কোনো সাউন্ড হচ্ছে না। এর একটা স্পেশাল একটা সেটিংস আছে, যে সেটিংসে কি এই নাম্বারটা বেসিক্যালি এইরকম কয়েকটা নাম্বার বা এই নাম্বারটা অ্যাড করা আছে, যে এই নাম্বারগুলোতে কোনো কল আসবে, কোনো সাউন্ড হবে না। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা কিছু ওই সেটিংস আছে, সেই সেটিংসে যাব, দেন ওখান থেকে এই সেটিংসগুলো পরিবর্তন করব। সেটিংসে গেলাম, সেটিংস থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে কল সেটিংসে আমরা ঢুকবো। ঢোকার পর আরেকটু নিচের দিকে যাব, দেন নো স্ক্রিনিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর দেখবো যে এখানে কয়েকটা নাম্বার এরকম আমার আননেসেসারি অ্যাড হয়ে গেছে, অথবা কোনো একটা ভুলবশত চাপ লাগে অ্যাড হয়ে গেছে। তো এইখানে আমার ওই যে নাম্বার থেকে কল দিচ্ছি সেই নাম্বারটাও অ্যাড করা আছে। তো এই নাম্বারটা ফার্স্ট অফ অল আমি ডিলিট করব। তো এখানে আমার সবকটা যেগুলো পার্সোনাল কারো মোবাইল নাম্বার আছে সেই নাম্বারগুলো আমি ডিলিট করে দেব, যাতে তারা কল আসলে আমার মোবাইলের রিংটোনটি বাজে। পর্যায়ক্রমে আমি সবকটা ডিলিট করতেছি। ডিলিট করার পর দেন আমি আবার ওই মোবাইলটি থেকে কল দেওয়ার চেষ্টা করবো, যে মোবাইলটি বাজে কি না। আবার এই মোবাইলটি নিলাম, মোবাইল থেকে আমার এই নোকিয়া মোবাইলের নাম্বারটা ডায়াল করার পর এখন বাজতেছে, ওই সমস্যাটি সমাধান হয়েছে।